নমস্কার, বিএইচ ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। গলা ব্যথা হচ্ছে, কথা বললেই কষ্ট হচ্ছে, শীত হোক বা ঠান্ডা লাগার কারণে গলা ব্যথা খুব সাধারণ একটা সমস্যা। শুষ্ক কাশি হলে স্পঞ্জিয়া 30, গলা লাল হয়ে ব্যথা হলে বেলেডোনা 30 ব্যবহার করুন। দিনে 3 বার 4 ফোঁটাই যথেষ্ট। এর সাথে ফেরমফস 6X আর ক্যালিমিউর 6X 4টি করে ট্যাবলেট দিনে 2 বার নিন। এতে গলা ব্যথা ও তার প্রবাহ অনেকটা কমবে। ওষুধ সবসময় ব্যক্তিগত লক্ষণ অনুযায়ী নিতে হয়। গলার সমস্যায় রাসায়নিক নয়, হোমিওপ্যাথি ও বায়োকেমিকই ব্যবহার করুন।